বাঁচাও বাঁচাও, আমাকে একটা ছেলে তাড়া করেছে, আমাকে প্লিজ বাঁচাও। আরে আরে তুমি এই গাড়ির ভিতরে ঢুকে পড়ো, কেউ বুঝতেই পারবে না। এই সুযোগ অজ্ঞান হওয়ার ওষুধটা জলে মিশিয়ে দিতে হবে। এই দিলাম ওষুধ মিশিয়ে। আরে আরে ওই দেখো ওই দেখো, শোনো শোনো আমি যা বলছি তুমি তাই করো, যাও যাও। এই তো আমার কাজ শেষ, এবার বুঝবে শালা। এই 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 এখানে কোনো মেয়ে এসেছে? আরে না না, মেয়েটা তো ওদিকে গিয়েছে, যাও যাও। আরে বোন বোন, আমি ওই বদমাসটাকে তাড়িয়ে দিয়েছি। তোমাকে অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। আমাকে একটু বেনা মার্কেটে ছেড়ে দিয়ে আসবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো বসো। আমি কিন্তু তোমাকে বেনা মার্কেটে লাভিয়ে দিয়েই চলে আসবো, আমার একটু কাজ আছে। ওফ অনেক কষ্ট হচ্ছে, একটু জল খাই। আরে দাদা ভাই, আরে কে তুমি? আমি এইগুলো বিক্রি করি। আরে এইসব আমার লাগবে না। আরে দাদা ভাই, এই ভিডিওটি দেখো, তোমার গাড়ির পিছনে যে মেয়েটি রয়েছে, ওই মেয়েটি একটি ছেলের সঙ্গে যুক্তি করে এইসব করছে। আরে হ্যাঁ তাই তো তাই তো। আরে দরজা খোলো, কে আটকালো? তোদের মতো মেয়েদের এমনই হওয়া উচিত। এবার তুই পুলিশে যাবি। বন্ধুরা, এই ভালো লোকগুলোর জন্য প্লিজ ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে